नमस्कार बंधुरा रेसिपि सुइथ रूमाते आपनादेर सबाइके स्वागत जानाई। आज के आमी बानाबो चिकेन हांडी और तार जोन्नो प्रथमेई आमी एकटा मशला बानिये नेब। एखाने आमी 1 टेबिल चामच गोटा जिरे 1 टेबिल चामच गोटा धनिया और 4टे शुकनो लंका नियेछि। मशलागुलोके खूब भालोभाबे ड्राई रोस्ट करे नेब। एरपर एकटू ठंडा हये गेले शिले दिये आमी भालो करे बेटे नेब। और बाटाटा किन्तु खूब भालो करे करते होबे ना, दाना दाना अवस्थाय थाकलेई होबे। भाजा मशला आमरा जेभाबे करी सेइभाबेई आमी एटाके रेडी करे निलाम। और शुकनो लंका जदि आपनादेर खूब झालोवाला हय ताहले किन्तु 4टे देबेन ना, 2টো देबेन। এইভাবে দানা দানা যখন থাকবে তখন আমি এটাকে সাইড করে নেব। এবার এদিকে আমি চিকেন নিয়েছি 800 গ্রাম মতো আর একটু বড় বড় করে পিস করে নিয়েছি। যে কোনো হান্ডি রেসিপির জন্য মাংস কিন্তু একটু বড় পিস লাগে, অনেকটা টাইম নেয় কুক হতে, তো তাই মাংসটা একটু বড় বড় নিলে ভালো হয়। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1/2 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1/2 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1/2 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা একটু বেশিই দিলাম আমি এখানে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা পুরোটা। এখানে রসুন বাটা আছে 1 টেবিল চামচ আর আদা বাটা আছে 2 টেবিল চামচ। টমেটো আছে বড় সাইজের একটা টমেটো কুচি করে নেওয়া, আর খুব ভালো করে কুচি করতে হবে না, এখানে রাফলি চপ করে দিলেই হবে, একটু মোটা মোটা করে। পেঁয়াজ আছে 3টে বড় সাইজের, একটু মোটা মোটা করে কেটে আমি দিয়ে দিচ্ছি এখানে। খুব ফাইন কিন্তু এখানে দেবেন না। হান্ডিতে মোটা মোটা করে পেঁয়াজ দিলেই কিন্তু তরকারির যে টেক্সচারটা হবে সেটা সুন্দর হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই 1 কাপ পরিমাণের, মানে প্রায় 100 গ্রাম মতো টক দই আছে এখানে। খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দিতে হবে, দিয়ে খুব ভালো করে হাতে করে মেখে নিতে হবে। এখানে চামচে করে মাখলেও হবে, কিন্তু আমার মনে হয় হাতে করে মাখলে খুব ভালো হবে। খুব ভালো করে এই মশলাটা মাখাতে হবে। মশলাটা যত সুন্দর করে মাখানো হবে গ্রেভিটার বা তরকারিটার টেস্টও কিন্তু ততটা সুন্দর হবে। হান্ডিতে এই মাখানোটাই মেন, মশলার পরিমাণ, লবণের পরিমাণ আর মাখানোটাই হচ্ছে মেন। এইভাবে বেশ আমি 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি দেব এখানে সরিষার তেল 1 কাপ পরিমাণ মতো। আপনারা তেলের পরিমাণটা কম বেশি করতে পারেন, তবে হান্ডিতে একটু তেল না দিলে ভালো হয় না খেতে। একটা গোটা রসুন আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম লঙ্কা, এরকম 2টো বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আমি ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেটেও দিতে পারেন, কিন্তু এইভাবে ভেঙে দিলেও অসুবিধা কিছু হয় না। আর যদি এই ক্যাপসিকামটা না পান, এমনি যেটা গোল ক্যাপসিকাম পাওয়া যায় সেটা দিলেও হবে। এটাতে কিন্তু ঝাল নেই কোনো রকমভাবে, একটা ফ্লেভারের জন্য শুধু দেওয়া। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা এইভাবে মাঝখান দিয়ে ভেঙে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আমি মেখে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, তেলটা যেন প্রত্যেকটা মাংসের মধ্যে লেগে যায়। এবার এই হাতের মধ্যে আমি একটুখানি পরিমাণ জল দিয়ে গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। ওই 1/2 কাপ মতো জল দেবেন, তার বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর বলে রাখি মাটির হাঁড়ি ইউজ করবার আগে এরকম তেল দিয়ে গ্যাসের মধ্যে আমি 1/2 ঘন্টা বসিয়ে রেখেছিলাম। যখন দেখেছেন এরকম পুড়ে এসেছে তবেই আমি এটাকে নামিয়ে পরিষ্কার করে নিয়েছি, নইলে কিন্তু এই মাটির হাঁড়ি থেকে বালি উঠবে, মাংসের তরকারিটা পুরো বেকার হয়ে যাবে। আর তার আগে আমি সরিষার তেল দিয়ে, মাংসটা দেওয়ার আগে সরিষার তেল দিয়ে হাঁড়িটাতে পুরো লাগিয়ে নিলাম। এবার আমি মাংসটা দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। আর হাঁডি বানানোর নিয়ম কিন্তু মাটির হাঁড়িতেই। যদি আপনাদের কাছে মাটির হাঁড়ি অ্যাভেলেবেল না থাকে তাহলে এমনি হাঁড়িতেও করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা একটু ডিফারেন্স হবে। তবে হাঁডি কিন্তু মাটির হাঁড়িতে আর কাঠের উনুনে যদি করা যায় তাহলে তো খুবই সুন্দর টেস্ট হয়। আমার কাছে কাঠের উনুনের অপশান নেই, তাই আমি গ্যাসের মধ্যেই করলাম। তো আপনারা চাইলে কাঠের উনুনেও এটা করতে পারেন। এইভাবে করে দেওয়ার পর শেষে সামান্য এই বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, নইলে মশলাটা নষ্ট হবে, তাই দিলাম। আদারওয়াইজ কিন্তু জলের কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ টমেটো থেকে মাংস থেকে অনেক জল ছাড়বে, সেটাতেই মাংসটা কুক হয়ে যাবে। এভাবে আমি একটু আটা মেখে নিয়েছি মাটির হাঁড়িটা সিল করবার জন্য। অবশ্যই করে আপনারা আটা দিয়ে সিল করবেন, নইলে কিন্তু এর ফ্লেভারটা বেরিয়ে যাবে। এভাবে মাটির ঢাকনা দিয়ে আমি এটাকে ভালো করে সিল করে দিচ্ছি। আর গ্যাসের মধ্যে প্রথমে আমি ডাইরেক্ট হাঁড়িটা বসিয়েছি 15 মিনিটের জন্য। 15 মিনিটের মধ্যে যখন হাঁড়িটা খুব ভালো করে গরম হয়ে যাবে সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে দিয়ে 30 থেকে 35 মিনিট কুক করে নেব।
30 থেকে 35 মিনিট কুক করে নেওয়ার পর আমি স্ট্যান্ডিং টাইম দিয়েছি 10 মিনিট। তারপর এইভাবে ছুরির সাহায্যে আটাটা কেটে নিয়ে আমি ওপেন করে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা লুক এসেছে, আর তলায় কিন্তু একদমই ধরে যাবে না। গ্যাসের ফ্লেম কিন্তু জোরে দেবেন না, তাহলে ফুটে উপরের দিকে উঠে, যেমন আমার হয়েছে একবার দেখুন গা দিয়ে গড়িয়েছে হাঁড়ির, ওরকম গড়িয়ে যাবে। প্রথমেই যা জোরে দেওয়ার দিয়ে দেবেন, তারপরে লো হিটে 30 থেকে 35 মিনিট রাখবেন। কোনো চিন্তা করতে হবে না, একদম খুব ভালো করে কুক হয়ে যাবে, সফট হয়ে যাবে, সব জিনিস খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে হয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে কিন্তু আমরা চিকেন রান্না করে অবশ্যই বাড়িতে খেতে পারি। একদম সামান্য কিছু মশলা, আমি এমন কিছু মশলা ইউজ করিনি যেটা কারো বাড়িতে অ্যাভেলেবেল থাকে না। তো চিকেন তো আমরা প্রতিনিয়তই খাই, একই রকমভাবে খেয়ে খেয়ে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে এইভাবে অবশ্যই একবার ট্রাই করুন। এখন ক্যাপসিকামও অ্যাভেলেবেল, টমেটোও অ্যাভেলেবেল। অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন হাঁড়ির তলা পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দিলাম, কোনো রকমভাবে লেগে যায়নি। আর এই চিকেনের ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাম হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।